আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে বলছিলাম আপনাদেরকে মাফলার আর শালের কালেকশন দেখাবো। আনফরচুনেটলি আই এম সরি, কারণ আমাদের দোকানে এত পরিমাণে কাস্টমার ছিল, তো আমি আপনাদেরকে খুলে খুলে দেখানোর পর্যন্ত সময় পাচ্ছিলাম না। তো ভিউয়ার্স, যারা যারা আমার ভিডিওটা দেখছেন, তো আমাদের যদি সম্ভব হয় আমাদের দোকানে আসেন। অসংখ্য কালেকশন আছে, আমি ভিডিওতে দেখেন সম্পূর্ণ একটা একটা করে খুলতেও পারতেছি না। তো ইনশাল্লাহ কালকে দুপুরের যে ভিডিওটা দিব 2টা বাজে, তো সেটাতে অবশ্যই পাবেন নতুন কালেকশন দেখতে। তো আজকে জাস্ট একটু এমনিই দেখাচ্ছি আপনাদেরকে। বলছি যেহেতু রাত্রেবেলা দেখাবো, তো দেখাচ্ছি। একটা খুলে রাখছি, একটা খোলা আছে, ওইটা দেখাবো। আর হচ্ছে বাকিগুলো দেখেন, অসম্ভব সুন্দর সুন্দর মোটা কাপড়ের আছে, পাতলা কাপড়ের আছে, খুবই একদম ইউনিক ডিজাইনের আর ব্র্যান্ডের সব প্রিমিয়াম কালেকশন, এক্সক্লুসিভ কালেকশন। আর যেগুলো আমাদের দোকান ছাড়া অন্য কোথাও এরকম প্রিমিয়াম কালেকশন পাবেন না। আর একটু প্রাইস বেশি হলেও ড্রেসের কোয়ালিটি যেরকম ভালো ছিল, আর এরকম মাফলার আর শালের কোয়ালিটিও অত্যন্ত ভালো, অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইন যখন আমি কালকে আপনাদেরকে পরে পরে দেখাবো, তাহলে বুঝতে পারবেন প্রত্যেকটা ডিজাইন কত সুন্দর, আর কালারগুলো অসাধারণ। আর আজকে যেহেতু ডিসেম্বর মাস, প্রচুর পরিমাণে কাস্টমার, হিউজ পরিমাণে কাস্টমার, অনেক সেল হচ্ছে। তো আমি এই প্রোডাক্টগুলো আপনাদের সামনে সিম্পল, সাধারণভাবে যদি চোখে দেখেন তাহলে একদম সিম্পলভাবে দেখাইছি, একটাও খুলে দেখাতে পারি নাই। তো মাফলার খুলে দেখাবো ইনশাল্লাহ কালকে। তো ভিউয়ার্স, যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, আর ভালো লাগলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আর যদি এই অল্প কালেকশনের ভিতরে পছন্দ হয়ে যায়, তাহলে আমাদেরকে ইনবক্স করতে পারেন, সেটা হচ্ছে ফেসবুক পেজের মাধ্যমে আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন। তো ভিউয়ার্স, অনেক নয়েজ হচ্ছে, তার জন্য অনেক সরি। আর প্রত্যেকটা কালেকশন হচ্ছে আমাদের চায়না, থাইল্যান্ডের, ইতালির, আর এগুলো হচ্ছে সব ব্র্যান্ডের, গুচির, বারবেরির, এলভি, অনেকগুলো কালেকশন আছে। তো যদি কালকে আপনারা আমাদের ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আমি প্রত্যেকটা প্রোডাক্ট খুলে খুলে দেখাচ্ছি। আর এই কালেকশনগুলো একদম ইউনিক ডিজাইনের। আর এগুলোর মধ্যে পকেট সিস্টেম, এই যে দেখেন পকেট সিস্টেম, খুবই সুন্দর লুইসের। এটা হচ্ছে, এটা গায়ের উপর দিয়ে দিয়ে 2 হাত ভিতরে রাখতে পারবেন, অনেক গরম একটা ফিল আসবে। তো এছাড়া হচ্ছে স্কার্ফ, এই যে এটা খুলে রাখছি দেখেন, খুবই সুন্দর, দেখেই হয়তো বুঝতে পারবেন যে এত সুন্দর কালেকশন। তো ভিউয়ার্স, মিস করবেন না, কালকে ইনশাল্লাহ আপনাদেরকে আমি নতুন প্রোডাক্টের কালেকশনগুলো দেখাবো। এগুলো হচ্ছে সিম্পল স্কার্ফ, আপনারা যারা হিজাব পরেন হিজাব পরতে পারবেন। আর হচ্ছে যারা এমনি সাধারণ উপর দিয়ে বা এক সাইডে রাখতে চান তাহলে রাখতে পারবেন। তো এই প্রত্যেকটা কালেকশন আমি ইনশাল্লাহ কালকে খুলে খুলে দেখাবো। আজকের জন্য অত্যন্ত সরি, দুঃখিত এর জন্যই যে আমি প্রোডাক্টগুলো আপনাদের কাছে খুলে দেখাতে পারলাম না। তো ভিউয়ার্স, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ, শেষ পর্যন্ত আসছেন। তো ইনশাল্লাহ দেখেন, আমি নিচে অনেকগুলো প্রোডাক্ট রাইখা দিছি, তো এইগুলো ইনশাল্লাহ আপনাদেরকে কালকে দেখানোর চেষ্টা করব। অনেক প্রোডাক্ট ছিল, গুছানো শেষ, সাজানো শেষ, এখন শুধু আপনাদেরকে দেখানো বাকি। আর দোকানে এত পরিমাণে কাস্টমার থাকে যে নিজে কিছু করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলেও পারি না। তো এই ছিল আজকের এই সিম্পল কিছু কালেকশন। দেখা হচ্ছে আগামীকালকে দুপুর 2টা এবং রাত 10:30টায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর আজকের জন্য অত্যন্ত সরি।